আসসালামু আলাইকুম এভরিওয়ান। শখের রান্না চ্যানেলে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকের পর্বে থাকছে এগ ভেজিটেবল ফ্রাইড রাইস। আমার আজকের এই রেসিপিটি ফলো করে ফ্রাইড রাইস তৈরি করে দেখতে পারেন। আশা করি নিরাশ হতে হবে না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ফ্রাইড রাইস তৈরি করার জন্য শুরুতে আমাদের একটা বড় হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে। পানিটা ফুটে এলে 1 চা চামচ পরিমাণ রান্নার তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে সুগন্ধি চিনি গুঁড়োর চাল নিয়েছি আমি 2 কাপ। চালটা আধা ঘন্টা আগেই ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরাতে দিয়েছিলাম। এই পানিতে তেলটা দিলে হয় কি, চালটা রান্নার পরে খুব ঝরঝরে থাকে। 90% এর মতো সিদ্ধ করে নিতে হবে। তারপর একটা স্ট্রেনারে ঢেলে দিতে হবে। ঢেলে নেওয়ার সাথে সাথে একটা ছড়ানো পাত্রে সামান্য একটু তেল মেখে ভাতটা ছড়িয়ে দিতে হবে। এতে করে ভাতটা আর ওভারকুকড হবে না। আর সবচেয়ে বেশি ভালো হয় চালটা আগের দিন রাতেই সিদ্ধ করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলে। চুলায় প্যান বসিয়ে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে এখানে আমি 3টা হাঁসের ডিম নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। হাঁসের ডিমটা ফ্রাইড রাইসে দিলে কালারটা অনেক সুন্দর আসে। আপনারা যদি হাঁসের ডিম না খেতে চান সেক্ষেত্রে মুরগির ডিম দিতে পারেন। 2 কাপ চালের জন্য 2টা ডিমই যথেষ্ট, তবে ডিমটা একটু বেশি দিলে ভালো লাগে, তাই আমি 3টা দিয়েছি। ডিমটাকে স্ক্র্যাম্বল করে নিয়েছি। একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। এই একই প্যানে দিয়ে দিচ্ছি 50 গ্রাম বাটার। বাটারটাকে মেল্ট করে নিতে হবে। আপনারা চাইলে তেলও দিতে পারেন, তবে বাটারটা দিলে ফ্রাইড রাইসের অথেন্টিক টেস্ট পাওয়া যাবে। বাটারটা মেল্ট হয়ে এলে দিয়ে দিতে হবে 2 চা চামচ রসুন কুচি, 1 চা চামচ আদা কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। রসুনটাকে থেতলে মিহি কুচি করে নিয়েছি। এখানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কিউব করে কেটে পাপড়িগুলো খুলে দিয়েছি। পেঁয়াজটাকে 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। আর তেলের মধ্যে চিলি ফ্লেক্সটা দিলে খুব সুন্দর একটা অ্যারোমা আসে, যেটা কিনা ফ্রাইড রাইসে খেতে খুব ভালো লাগে। একটা মিডিয়াম সাইজের গাজর জুলিয়ান কাট করে কেটে দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, কারণ চালটা সিদ্ধ করার সময়ও লবণ দিয়েছি। আর এখানে কিছু সস ব্যবহার করা হবে যেগুলোতে লবণ আছে। দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে কিছুটা বেশি বাঁধাকপি। বাঁধাকপিটা ওইভাবে চিকন করে কেটে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নিতে হবে, এ থেকে পানি ওঠার একটা চান্স থাকে। কিছুক্ষণ ভেজে নিয়ে সিদ্ধ করে রাখা রাইস দিয়ে দিলাম। 2 টেবিল চামচ টমেটো কেচাপ, 1 টেবিল চামচ চিলি সস, 2 টেবিল চামচ সয়া সস আর 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে স্ক্র্যাম্বল করে রাখা ডিম। আর এখানে 2 ধরনের ক্যাপসিকাম নিয়েছি। রেড ক্যাপসিকাম নিয়েছি বড় অর্ধেকটা, আর গ্রিন ক্যাপসিকাম নিয়েছি একটা ছোট সাইজের। পেঁয়াজ কলিটাকে আমি এখানে 2 রকমভাবে কেটেছি। মোটা অংশটা চিকন করে কেটেছি আর চিকন অংশটা একটু লম্বাটে শেপ করে কেটেছি। টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। আপনারা চাইলে টেস্টিং সল্টটা স্কিপও করতে পারেন, তবে দিলে টেস্টটা ভালো আসে। আর পেঁয়াজ কলি এখানে আমি দিয়েছি 6টা। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ক্যাপসিকাম পেঁয়াজগুলো এগুলো দেওয়ার পর খুব বেশি সময় রাখা যাবে না, 2 মিনিটের মধ্যেই নেড়েচেড়ে নামিয়ে নিতে হবে। নামানোর আগে 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। সবচেয়ে শেষে দিয়ে দিচ্ছি 4টা চাইনিজ পাতা। এটাকে অনেকে চাইনিজ বাঁধাকপিও বলে থাকেন। এটা দিলে ফ্রাইড রাইস দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমন সুস্বাদু হয়। আবারও একটু নেড়ে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে অথবা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আশা করি ফ্রাইড রাইস রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। আজ বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।